হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম করছি নতুন একটি ভিডিওতে। আর বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক সুন্দর সুন্দর ভেহিকেলস কিন্তু আমি রেখেছি। আর এই ভেহিকেলসগুলো কিন্তু এখন আমি তোমাদের সামনে অ্যাসেম্বল করে দিব। তো বন্ধুরা, আমি একটা একটা করে ভেহিকেলস নিব এবং তোমাদের সামনে অ্যাসেম্বল করে দিব। তো প্রথমে যে ভেহিকেলসটা আমরা নিতে যাচ্ছি সেটা হচ্ছে অনেক সুন্দর আর নাইস কালারফুল কিন্তু একটি ভেহিকেলস। আর এভরিওয়ান, তোমরা দেখতে পাচ্ছ নাইস কালারফুল আর গর্জিয়াস লুকের সাথে রয়েছে কিন্তু অনেক সুন্দর একটি মোমেন্টাম মাইক্রোবাস। আর এই মোমেন্টাম মাইক্রোবাসটাকে কিন্তু আমরা অলরেডি হাতে নিয়ে ফেলেছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ নাইস কালারফুল আর গর্জিয়াস লুকের সাথে রয়েছে কিন্তু এর 4টি হুইল। ওয়াও, পিঙ্ক কালারের এর সিটগুলো তোমরা দেখতে পাচ্ছ, এটা দেখতে কিন্তু অনেক সুন্দর। আর বন্ধুরা, আমরা কিন্তু এইখান থেকে নিব এর লোয়ার পার্টটাকে। তো আমরা এটাকে হাতে নিব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ 4টি হুইলের সাথে অনেক সুন্দর কিন্তু এই মোমেন্টাম মাইক্রোবাসটাকে তোমরা দেখতেই পাচ্ছ। আর রয়েছে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন করা কিন্তু এগুলা। আর বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ রয়েছে এর 4টি হুইল আর সবকিছু মিলিয়ে অসাধারণ কিন্তু ভেহিকেলস। তো বন্ধুরা, আমরা কিন্তু এটাকে অ্যাটাচ করে দিব। তো বন্ধুরা, আমরা কিন্তু এটাকে একটা একটা করে অ্যাটাচ করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর কিন্তু এই ভেহিকেলস। আর বন্ধুরা, আমরা কিন্তু একটা একটা করে এখন এর স্ক্রু হোলের মধ্যে স্ক্রু দিব এবং এগুলাকে অ্যাটাচ করব। তো আমরা স্ক্রু হোলের মধ্যে বসিয়ে দিচ্ছি। দেন তারপরে আমাদের যে স্ক্রুটা রয়েছে সেটাকে দিয়ে আমরা টাইট করে ফেলবো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু অনেক সুন্দরভাবে এই মোমেন্টাম মাইক্রোবাসটিকে অ্যাটাচ করে ফেলেছি। ওয়াও, নাইস কালার, অনেক সুন্দর গর্জিয়াস লুকের সাথে রয়েছে মোমেন্টাম মাইক্রোবাস। আর এটাকে কিন্তু আমরা এখানে রেখে দিয়েছি। দেন তারপরে যে ভেহিকেলসটি নিব সেটা হচ্ছে আরো সুন্দর আর নাইস কালারফুল কিন্তু একটি ফানি মডেলের মিনি বাস। ওয়াও বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর আর নাইস কালার কম্বিনেশন করা কিন্তু একটি ফানি মডেলের মিনি বাসকে আমরা হাতে নিয়ে ফেলেছি। আর তোমরা দেখতে পাচ্ছ এর রয়েছে কিন্তু 4টি হুইল, অনেক সুন্দর। আর বন্ধুরা, দেখতে পাচ্ছ এর বডিটা কিন্তু রয়েছে সোনালী কালার এবং কালো কালারের সাথে অনেক সুন্দর কালার করা। আর বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সামনের দিক থেকে মনে হচ্ছে কিন্তু অনেক সুন্দর একটি ফানি মডেল। আর এভরিওয়ান, আমরা কিন্তু এটাকেও এখানে রেখে দিব। আর তারপরে যে ভেহিকেলসটি নিব সেটা হচ্ছে আরো সুন্দর একটি রেসিং কার। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ পিঙ্ক কালার এবং ব্ল্যাকের সাথে অনেক সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে। আর বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর স্টিকার করাও আছে। ওয়াও, এটা দেখতে কিন্তু ফুললি একটি রিয়েলিস্টিক ভেহিকেলস। আর বন্ধুরা, এটাকে কিন্তু আমরা অ্যাটাচ করে ফেলবো। আর এই পাশে কিন্তু দেখতে পাচ্ছ এর লোয়ার পার্টটা। তো বন্ধুরা, এটা একটি চিপ প্লাস্টিক, তো এই কারণে কিন্তু এর কোনো স্ক্রু ঝামেলা নেই। তো এই কারণে কিন্তু আমরা এটাকে জাস্ট পয়েন্টে পয়েন্টে বসিয়ে দিলেই আমাদের কাজ শেষ। তো বন্ধুরা, আমরা একটা একটা করে পয়েন্টে পয়েন্টে বসিয়ে দিচ্ছি। তো এভরিওয়ান, তোমরা দেখতেই পাচ্ছ অনেক সুন্দর আর নাইস কালারফুল একটি রেসিং কার। তো এভরিওয়ান, আমরা এটাকেও এইখানে রেখে দিব। দেন তারপরে যে ভেহিকেলসটি নিব সেটা হচ্ছে আরো সুন্দর। তো বন্ধুরা, তারপরে যেটা নিব সেটা হচ্ছে একটি পুলিশ কার। আর এর কালার কম্বিনেশন তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর রয়েছে, অনেক সুন্দর সুন্দর সাইলেন্স বাতি রয়েছে, স্পিকার। আর এর কালার কম্বিনেশনটা কিন্তু অনেক জোস। ওয়াও। তো এভরিওয়ান, এর যে লোয়ার পার্টটা রয়েছে সেটাকেও আমরা নিব। দেন সেটাকে নেওয়ার পরে এর সাথে অ্যাটাচ করে ফেলবো। তো বন্ধুরা, তুমি দেখতেই পাচ্ছ অনেক সুন্দরভাবে কিন্তু এটাকে অ্যাটাচ করে ফেলেছি। আর আমরা কিন্তু এখন এর স্ক্রু হোলের মধ্যে বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ অনেক সুন্দর কিন্তু এটা। আর আমরা কিন্তু এটাকেও অনেক সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি। ওয়াও, নাইস কালার আর গর্জিয়াস লুকের সাথে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটি নাইস কালারফুল একটি পুলিশ কার। আর বন্ধুরা, আমরা কিন্তু এটাকেও এইখানে রেখে দিব। দেন তারপরে যে ভেহিকেলসটি নিব সেটা হচ্ছে অনেক সুন্দর একটি মোটর বাইক। ওয়াও, সুপার মোটর বাইক। আর এই সুপার মোটর বাইকটা কিন্তু অনেক সুন্দর। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এর কিন্তু কোনো রকম কোনো পার্টস মিসিং নেই, জাস্ট তোমাদের সাথে আমি ইন্ট্রোডিউস করার জন্য রেখেছিলাম। তো এভরিওয়ান, এটাকে আমরা এইখানে রেখে দিব। দেন তারপরে নিব অনেক সুন্দর একটি সিএনজি। আর এই সিএনজি কে কিন্তু আমরা হাতে নিয়ে ফেলেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ নাইস কালারফুল আর গর্জিয়াস লুক রয়েছে বন্ধুরা। ওহো, তো ফ্রেন্ডস, আমরা কিন্তু অনেক সুন্দরভাবে এটাকে রেখেছি। আর এই সিএনজি অটোকে তোমরা দেখতে পাচ্ছ ইয়েলো কালার এবং রয়েছে গ্রিন কালারের সাথে অনেক সুন্দর কালার কম্বিনেশন। আর বন্ধুরা, আমরা কিন্তু এটাকে অনেক সুন্দরভাবে অ্যাটাচ করবো। তো এর যে লোয়ার পার্টটা আমরা দেখতে পাচ্ছি
এটা হচ্ছে অনেক সুন্দর। ওয়াও, 3টা হুইল রয়েছে কিন্তু বন্ধুরা, দেখতেই পাচ্ছ অনেক সুন্দর কিন্তু এই হুইলগুলা। আর এভরিওয়ান আমরা কিন্তু এটাকেও এখন এখানে ফিক্সড করব। হো হো হো। তো বন্ধুরা আমরা কিন্তু এটাকে অনেক সুন্দরভাবে ফিক্সড করে ফেলেছি। আর এর যে লোয়ার পার্টটা রয়েছে ব্ল্যাক কালারের, সেটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আর বন্ধুরা আমরা কিন্তু এর স্ক্রু হোলের মধ্যে স্ক্রুটা বসিয়ে দিব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এটাকে বসিয়ে দিয়েছি, আর আমরা স্ক্রুটা টাইট করে ফেলি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অনেক সুন্দর কিন্তু এই সিএনজি অটো। ওয়াও। তো দোস্তরা একটা একটা করে সবগুলা কিন্তু আমার ফ্রিকেলস কিন্তু আমার অ্যাটাচ করা শেষ। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই, গুড বাই।